হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু দীপশিকা ব্লগস চ্যানেল। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চিকেন কষা রেসিপি শেয়ার করলাম। প্লিজ আমার ভিডিওটা তোমরা সকলে দেখো। মাংস জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলে টমেটোগুলো ধুয়ে নেব। আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত সবজিগুলো কেটে নেব। সব সবজি কোচানো হয়ে গেছে। টমেটো, আদা, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর কিছু পরিমাণ কোচানো পেঁয়াজ বেটে নেব। গোটা জিরে বেটে নেব। মাংস ম্যারিনেট করার সময় দই দেবো, তাই কিছু পরিমাণ দই নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি আর গোটা এলাচ। গরম মশলার গুঁড়ো নিয়েছি। দই, নুন, গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, সামান্য পরিমাণ রসুন আদা বাটা। আধ ঘন্টা এটা ঢাকনা ঢেকে রেখে দেবো। আলুগুলো ভেজে নেব।
সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। হলুদ, লঙ্কা, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সামান্য পরিমাণ চিনি দিলাম। চিনি লাল হয়ে গেছে, তেলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর গোটা এলাচ। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নুন দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ আদা বাটা, জলের মধ্যে গুলে রাখা লঙ্কা হলুদ, গোটা জিরে বাটা। এবার সব উপকরণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংস ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। ঢাকনা ঢেকে 5 মিনিট সেদ্ধ হতে দেবো। हो चांदनी जब तक रात देता। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলু মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে বাকি আদা বাটা দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। সো বন্ধুরা,
চিকেন কষা হয়ে গেছে। এবার এটা কড়া থেকে নামিয়ে নেব। এই চিকেন কষা গরম ভাত, রুটি, লুচি সাথে খেতে খুব ভালো লাগে।